এসকে রিমিক্স নন্দকুমার সঞ্চকার। আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, ডিজে এসকে রিমিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আসুন প্রথমে আপনাদের ভোকালটা শোনাই। শিবের মাথা ঠান্ডা হলে বলে বাবা, শিবের মাথা ঠান্ডা হলে বলো কি না পাওয়া যায়। জানি তুমি খুশি হলে সব বাধা কেটে যায়। খুব ভালোভাবে আমরা ভোকাল টেস্টিং প্রক্রিয়া সম্পন্ন করলাম। এবার গানটি আমরা বিটের সঙ্গে শুনে দেখব। তাহলে এবার মেদিনীপুর এর সেই ভাইরাল স্টাইলের সম্পূর্ণ গানটি শোনা যাক। আশা করি গানটি আপনাদের হৃদয়কে স্পর্শ করবে। এসকে রিমিক্স নন্দকুমার। ছোট